Hello guys, this is Imran and finally I'm back করলাম after 1 year একটা brand new video নিয়ে। I hope সবাই ভালো আছেন। First of all আমি এটা ক্লিয়ার করে দেই যে এতদিন পরে আমি কেন ভিডিও বানাইতেছি, মিডলে আপলোড ছিল না কেন। অনেকে আমার আস্ক করছে যে তাহসিন নেশন তোমার আইডি খায়া দিছে কিনা। অ্যাকচুয়ালি এমন কিছুই হয় নাই। আমি চাইছিলাম ভিডিও বানাইতে তার নিয়ে, বাট আফটার দ্যাট হি ডান সো মেনি গুড থিংস। সো দ্যাটস ওয়াই আমি ভাবলাম যে তার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ সে তার মতো কন্টেন্ট বানাক, আমি আমার মতো বানাই। সো এরপরে আমি পার্সোনাল কিছু প্রবলেমে আটকায় গেছিলাম, তারপরে আমি আর ভিডিও বানানোর চান্স পাই নাই। দ্যাটস ওয়াই আমি প্রায় 1 year অফ ছিলাম। আমার অনেক ভিউয়ার্স আছে, যদিও খুব কম। অনেকেই আমার নক দিছে যে ভাইয়া ভিডিও কেন দেওয়া হচ্ছে না, আর দিবেন না নাকি ইউটিউবিং কুইট করছেন। তো আমি বলছি যে দিব ঘুরাইছে। পরে আজকে ফাইনালি আমি চান্স পাইলাম, একটা কন্টেন্টও পাইলাম ভিডিও বানানোর জন্য। এই রিসেন্টলি আমি ফ্রি হয়েছি। সো দেরি না করে আজকের ভিডিও নিয়ে কথা বলা যাক। আজকের ভিডিও আপনারা দেখলে মাথায় একটা কথাই আসবে, সেটা হতেছে এই লেভেল জিনিসটা কী রে ভাই। সো দেরি না করে লেটস গেট স্টার্টেড। আজকে যে মিউজিক ভিডিওটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা ঈদ স্পেশাল মিউজিক ভিডিও জি সিরিজ চ্যানেলের মধ্যে আপলোড হয়েছে। ভিডিওটা আমার চোখে যখন পড়ছিল তখন 1000 ডিসলাইকস ছিল, 9000 ভিউ, জাস্ট 9000 ভিউ। অ্যান্ড আপাতত ভিডিওটার মধ্যে 29,000 ভিউজের মধ্যে 7,400 ডিসলাইকস পড়ছে অ্যান্ড অনলি 600 লাইকস। সো ভিডিওটা আসলে ইন্টারেস্টিং হবে। সো দেরি না করে ভিডিওটা প্লে করা যাক। আলম ভিডিও ছাড় এবার। আমরা এখানে দেখতে পাইতেছি তিনটা বন্ধু, তিনটা হাই লেভেল ওয়ালা বন্ধু হাই অবস্থান থেকে চপার দিয়া নাইমা হাই অবস্থায় পাবলিককে লেভেল বোঝানোর জন্য পাগল হয়ে গেছে। বাট আমার আপনাদের কাছে একটাই কোয়েশ্চেন, আপনারা তাদের ক্ষমা কাটটি দেখে কি মনে হয় কমেন্ট হিয়ার বিলো। দেন আমার মনের কথা আমি বলতেছি আপনাদের। আমার তাদের দেখা আমার ফার্স্ট ইমপ্রেশন যেটা ছিল সেটা হইতেছে যে আপনারা মেবি অনেক কেউই বাসে ট্রাভেল করেন। বাসের মধ্যে গাবতলী অ্যান্ড গুলিস্তান মেবি এই জায়গার মধ্যে একটা জিনিস মোস্ট কমন জিনিস দেখতে পাবেন, সেটা হইতেছে যে জানালার পাশে যদি কেউ ফোনে কথা বলে দেখবেন যে খপাক করে ফোনটা নিয়ে দৌড় দিছে। অ্যান্ড যারা দৌড় দেয় তাদের চেহারার সাথে ওনাদের চেহারা নামে একটা বিশেষভাবে মেলবন্ধন পাচ্ছি, লাইক মেবি তারা জাতি ভাই। অ্যান্ড চকচক করলে যেমন শোনা হয় না, তেমনই 200-300 টাকা দিয়ে নিউ মার্কেট দিয়ে গুচি টি শার্ট কিনলে কেউ লেভেলের হয়ে যায় না। বাই দ্য ওয়ে এর দিয়ে তখন আমি সারাদিন খেলতে পারবো। আর ডিরেক্টর সাহেবকে আমি একটাই কথা বলতে চাই যে এই সিনের মধ্যে কেমনে করে তারে ক্লাসি লাগতেছে, এটা তো পুরা ভিক্ষুক মনে হইতেছে দেখতে। লাইক সিরিয়াসলি ভাই। এখন সত্যি কথা বলতে জুতার বিষয়ে আমি কিছুই জানি না। আমি তার জুতা অনেক জুম করে দেখছি, কিন্তু কি জুতা আমি ঠিক সেটা বুঝতে পারতেছি না। লাইফে টেকা বেশি আমার জুতার দাম বেচ আমার জুতার দাম। যত যাই হোক, এই জুতার প্রাইস হাইস্ট গিয়ে $200 হবে। $200 নিয়ে যে এত দিমাগ দেখাইতে পারে তার লেভেলটা কিরকম হইতে পারে আপনারা আইডিয়াই করতে পারতেছেন। মা একটু হলিক্স দাও না, চেটে খাবো। দিদু আমাকে একটু হলিক্স দাও না, চেটে খাবো। হরলিক্স খাবে? ওইখানে হরলিক্স পড়ে আছে, যা
ये चटे चटे का এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে এই চাটাচাটির কাহিনী দেখানোর মানে কি। অ্যাকচুয়ালি এই ভিডিওর মধ্যে এমন একটা আপু আছে যার নাম আমরা আজকে থেকে দিলাম চাটুরে আপু। সে যেইখানে যে জিনিসই পায় জাস্ট চাড়াচাড়ি শুরু করে দেয় রে ভাই। এখন যদি কেউ আমাকে আস্ক করে আমি একবার অনেস্টলি অ্যান্সার দিতে পারবো যে এই চাটুরে আপুর থেকে ওই হরলিক্স চাটা ভিডিও আমার 100 বার দেখা মাচ মাচ বেটার। যত যাই হোক, এই ভিডিওতে পাবলিক রিয়াকশন কি সেটা দেখার জন্য আমরা এই ভিডিওর কিছু কমেন্ট পড়ে নিই। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। আই হোপ ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি আসলেই ভালো লেগে থাকে দেন হিট দ্য লাইক বাটন অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল ফর মোর ভিডিওস। অ্যান্ড এখন থেকে রেগুলার আপলোড দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন অ্যান্ড খেলা হবে। I'ma click dislike, report out of spite, cause I hate my life. I'ma sit on YouTube, nothing better to do. Flag on